হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি মৌ চলে এসেছি কলকাতা গার্লের আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ভেরি ভেরি গুড মর্নিং অবশ্যই সবাইকে প্রথমে। কেন কি সকালটা বেশ সুন্দর, না গরম না ঠান্ডা। কেন কি লাস্ট কয়েকদিন ধরে এত গরম পড়েছিল, তো মানে সহ্যই করা যাচ্ছিল না, সারা দিন ফ্যান চলছিল আর বাইরে বেরোনোর নাম শুনলেই মোটামুটি একটা আতঙ্কের মতো লাগছিল। তো সেই সব পেরিয়ে মোটামুটি আজকের দিনটা বেশ মনোরম। মিশা এখানে দেখছো তো এখনও শুয়ে আছে, এটা ওর প্রতিদিনকার। কোলে করে সকালবেলা আনতে হয় আর এখানে সোফায় এসে ওকে আরও 5 মিনিট ঘুমোতে দিতে হয়। তো এখন টাইম হয়ে গেছে ওর ব্রাশ করার, কেন কি স্কুলের জন্য হয়ে যাচ্ছে দেরি। আর তারপরে স্কুলে আজকে তো একটা স্পেশাল ডে। আজকে স্কুলে বেশ মজাও হবে, কিন্তু তার সাথে সাথে একটা বেশ দুঃখেরও দিন। কেন কি আমরা এখানে আসার পর থেকে গত 2 বছর ধরে ও এই স্কুলটায় যাচ্ছে, কিন্ডার গার্ডেন, যেটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি। কিন্তু দুঃখের বিষয়টা কি সেটা আমি তোমাদেরকে পরে বলবো। তো তার আগে দেখে নাও যে সকালবেলা উঠে আমি ঠিক কী কী করি। তো প্রথমেই একটু হালকা গরম জল করে নিই ওয়াটার কেটেলে, দেন আমি সেটাকে ভরে দিই মিশার বটলে। তো এদের বাবা আর মেয়ে দুজনেরই অভ্যেস হলো, এরা কেউই ঠান্ডা জল তো খেতে পারেই না, প্লাস নর্মাল জলও চলে না। একটা হালকা উষ্ণ গরম জল এরা দুজনেই সব সময় খায়। তো ওই জন্য সকালবেলা আমি জলটাকে একটু হালকা গরম করে নিই, তাতে আমারও সুবিধা হয়, কারণ আমিও ওই সকাল সকাল একটু হালকা গরম জলে লেবু দিয়ে খাই। তার সাথে মিশার হরলিক্সটা বানানোর জন্য দুধটা দিয়ে দিয়েছি মাইক্রো ওভেনে। এখন বানাবো হরলিক্স, কেন কি সকালবেলা ওর হরলিক্সটা ভীষণ পছন্দের। তো আমি অল্টারনেটিভলি দিই, মানে 3-4 দিন হয়তো হরলিক্স দিই, তারপরে বাকি 3 দিন হয়তো তোমার ওই চকলেট পাউডার দিয়ে দুধটা গুলে দিই। কিন্তু সকালবেলা ওর ব্রাশ করার পরে দুধটা হচ্ছে মেন। তো ওকে দিয়ে দেবো দুধ। আর আজকে ব্রেকফাস্টে ও খেয়ে যাবে হচ্ছে কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স আগেন। কেন কি গতকালকে ও খেয়েছিল ব্রেড, তো আজকে আমি ওকে দুধ কর্নফ্লেক্স দেবো। কেন কি ওদের স্কুলের রুটিনেও আজকে আমি দেখছিলাম যে ওদের স্ন্যাক্সে রয়েছে ব্রেড। তো সেই জন্য ওকে সকালবেলা আর ব্রেড দেবো না। অনেকক্ষণ পাঠিয়েছি ব্রাশ করতে, কিন্তু ওই বাথরুমে গিয়েও ও মোটামুটি আবার বসে থাকে, তাই ওকে প্রতি 30 সেকেন্ড অন্তর অন্তর একবার করে হাঁক দিতে হয় যে তুই উঠেছিস কিনা। মানে ও এক্স্যাক্টলি ও বাথরুমে গিয়েও আবার শুয়ে পড়ে। তো সেটা ভীষণ একটা চিন্তার বিষয় আমার কাছে। তো আমি আগে ওর আস্তে আস্তে মোটামুটি আমি ততক্ষণ আমার জলটাও রেডি করে নিই, যাতে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি গ্লাসে, এবং এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু হানি আর একটু লেবু স্কুইজ করে দিয়ে দেবো। দিয়ে স্পুন দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি খেয়ে নেব। মিশাকেও প্রতিদিন সকালবেলা আমি হানি খাওয়াই। ও ব্রাশ করে আসে, তারপরে ওকে খালি পেটে আগে একটু হানি দিই, তারপরে জল খায়, তারপরে ও হরলিক্সটা খায়। কিন্তু অনেকক্ষণ থেকে আমি ওকে ডাকছি, সে এখনও ওর পাত্তা নেই, সে এখনও দাঁতে ব্রাশ ঘষেই যাচ্ছে। ওকে বলছি স্কুলে দেরি হচ্ছে, সেসব দিকে ওর কোনো চিন্তা ভাবনাই নেই। যত চিন্তা আমার, সকাল থেকে উঠে মোটামুটি ওর পিছনে আমাকে পড়ে যেতে হয়, কিছুতেই কথা শোনে না, জানো না। তো এটা প্রতিদিন সকালের, এই দুদিন পর থেকে যে নতুন স্কুলে যাবে সেখানে তো আরও সকাল সকাল উঠতে হবে। আমি জানি না কি করবে, আর ও কি করবে জানি না, মানে আমি কি করব আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। মানে এরকম অবস্থা, সকালবেলা ওকে দিয়ে কিছু করানো মানে একটা বিশাল চাপের ব্যাপার। তো ও বেশ কয়েকদিন নর্মাল কর্নফ্লেক্স খেয়েছিল, এখন আবার ওর সেটা ঠিক ভালো লাগছে না, তাই জন্য এখন চকলেট কর্নফ্লেক্সটাই নিয়ে আসছি। তো এটা এখন থেকে আগে থেকে একটু ভিজিয়ে দিই, যাতে করে একটু নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। স্কুল যাওয়ার সময় বেশি সময় নিলে তো হয় না, আর এমনিতেই ও খুব আস্তে খায়। খাওয়ার সময়তে বসেই মানে আমাকে বলতে হয় খাওয়া হলো কি না। তো ফাইনালি ম্যাডাম এসছেন, এখন তাকে দেওয়া হলো হরলিক্স। এখন তার হরলিক্সটা খাওয়া হলে সে একটু এক্সারসাইজ করবে, কেন কি সকালবেলা এক্সারসাইজ করলে ওর শরীরটাও ঠিক থাকে আর বাথরুমে গিয়ে পেটটাও ঠিকঠাক পরিষ্কার হয়ে যায়। তো আমি ওই জন্য প্রত্যেক দিন ওকে সকালবেলাতে এক্সারসাইজ করাই, এবং এই যে এক্সারসাইজগুলো করছে সেগুলো বেসিক্যালি হচ্ছে ওকে ডান্স ক্লাসে যে এক্সারসাইজগুলো করাই সেগুলোই ওকে প্রতিদিন 2-3টে করে আমি একটু প্র্যাকটিস করাই, তাতে ওটা প্র্যাকটিসও হয়ে যায় আর ওর একটু সকাল সকাল এক্সারসাইজও হয়ে যায়, যাতে করে একটু ঘুমটা যদি ছাড়ে
আমার মেন উদ্দেশ্য তো ওটাই, কারণ ওর তো কিছুতেই ঘুম ছাড়তে চায় না সকালবেলা। দেখছো এক্সারসাইজ করে বসে পড়েছে, কি মজার বিষয়। তো ঢুকে গেছে বাথরুমে। আমি এখন রেডি করে নিই ওর স্কুলের জন্য স্কুলের ব্যাগ। তো যেটাই বলছিলাম তখন তোমাদেরকে প্রথম যে আজকে একটা ভীষণ স্পেশাল ডে। তো এই যে দেখতে পাচ্ছ দুটো চকলেটের বক্স নিয়ে নিয়েছি আর তার সাথে দুটো পারফিউম। তো দুটোই আমি গিফট বক্সে ভরে দিলাম। এবার এই ঝোলা ব্যাগটাতে করে ভরে এটা নিয়ে যাওয়া হবে স্কুলে, এবং এই গিফটটা হলো ওর ম্যামেদের জন্য। মিশা চলে এসছে স্নান করে, ওকে মোটামুটি আমি রেডিও করে দিয়েছি, শুধু চুলটা রেডি করতে আছে। তো স্নান করে এসে ও প্রসাদ খায়। তো এখন ও ঠাকুরকে প্রণাম করে প্রসাদটা খেলো। এবার দেব ব্রেকফাস্ট, তার সাথে চলবে ফোনের পর্ব। কেন কি সকালবেলা বেরোনোর আগে ফোন না করলে তার ওই মা ঠাম্মার সাথে, মানে দিদিমা ঠাম্মার সাথে ঠিক কথা হয় না। কোনটা ডিজনিল্যান্ডের জামা? ডিজনিল্যান্ডে কোথায় কেনা? ওটা তো দুবাইয়ে কেনা। ওকে এই জামাটা একজন গিফট করেছিল দুবাই থেকে কিনে, তো সেটাও মাকে বলছে যে ডিজনিল্যান্ডে কেনা। তো যাই হোক, ও দুবাইয়ে শান্তনুর একজন ফ্রেন্ড থাকে, সে দুবাই থেকে কিনে এনেছিল এবং গিফট করেছিল জামাটা। তো আবার চা বসিয়ে দিয়েছি আমি, কেন শান্তনুও উঠে পড়েছে। তো আমি রেডি হয়ে গেছিলাম, তারপর দেখলাম ও উঠে আসলো। তাই আমি সেই মিশার যেটুকু বাকি ছিল সেটার ফাঁকে ওর চাটাও বসিয়ে দিয়েছি, যাতে ওর চা খাওয়া হয়ে যায় এবং ওরও অফিস রয়েছে, তো যাতে ওর অসুবিধাটা না হয়। তো ফাইনালি আমি আরও বেরিয়ে পড়েছি বাড়ি থেকে ব্যাগপত্র নিয়ে, এবং সোজা চলেছি বেদরঙ্কাতে। কেন কি ম্যাডাম স্কুলে শুধু খালি হাতে যাবেন না, কারণ উনি নিয়ে যাবেন বন্ধুদের জন্য কিছু খাবার দাবার। তো আজকে হচ্ছে মিশার অ্যাকচুয়ালি কিন্ডার গার্ডেনের লাস্ট ডে। তো কিন্ডার গার্ডেনে আজকে লাস্ট ডে বলে তার ইচ্ছা যে তার বাচ্চাদের জন্য, মানে ওর ফ্রেন্ডদের জন্য সব স্ন্যাক্স নিয়ে যাবে। তো সে এসছে নিজে পছন্দ করে কিনবে বলে, চকলেট চিপস যা যা ওর পছন্দ, যা ও জানে যে ওর ফ্রেন্ডসরা পছন্দ করে, সেগুলো কিনবে বলে ও নিজে আমার সাথে এসছে। তো এখন এখান থেকে কিনে আমরা যাব ওর স্কুলে। আমি ভাবলাম ভেতরে যখন ঢুকলামই তাহলে একটু সবজি বাজারও করে নিই। আর দেখতে পাচ্ছ গাজরগুলো কিন্তু বেশ ফ্রেশ, আর আজকে দেখলাম একটু অফারও আছে। তো গাজরগুলো আজকের যা রেট ছিল সেটা ছিল 4 টাকা, মানে যেটা আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে প্রায় 80 টাকা। কলাগুলো বেশ টাটকা, তো কলাও একটু নিয়ে নেব। কলাগুলোরও আজকে একটু রেট কম আছে, কিছু একটা কারণ আছে যে কারণে আজকে বেশ একটু অফার চলছে। তো সেই সুযোগে আমিও একটু একটু করে সব নিয়ে নিচ্ছি। কলাগুলো বেশ ভাল লাগলো। তো কলাটাও দেখলাম দামটা কম, জেনারেলি 7 টাকা করে থাকে, তো আজকে দেখলাম 5 টাকা করে আছে। এখানে বাকি ফল টলগুলোও রয়েছে, কিন্তু আমার কাছে বাড়িতে এখনও গ্রেপস আর মানে আঙ্গুর আর তরমুজ ভরা আছে, তাই আর অন্য কিছু নিলাম না। শশাও রয়েছে, বাট শশাগুলো ভালো লাগছে, তো একটু নিলেও নেওয়া যেতে পারে। দামটাও তো দেখছি কমই আছে, 6 টাকা। তো 2-4টে শশাও নিয়ে নিলাম। বেল পেপার বাড়িতে রয়েছে, তো বেল পেপার আজকে আর নেব না। শশাটা ধরো থাকলে তো খারাপ হয় না, অসুবিধা নেই। শশাটা তো লাগেই প্রতিদিন কিছু না কিছু খাবারের সাথে, বা স্যালাড হিসাবে কিছু না কিছুতে লেগেই যায় শশার ব্যবহার। তো এখন যাই হোক তাড়াতাড়ি করছি, কারণ কি ওর স্কুলে লেট হয়ে গেছে। তো যেটা বলছিলাম, আজকের দিনটা কিন্তু ভীষণ একটা মানে মন খারাপের দিন অ্যাকচুয়ালি। কেন কি 2 বছর ধরে মিশা গেছে স্কুলে, এবার হঠাৎ করে এখন ও আবার নতুন স্কুলে যাবে, সেখানে আবার নতুন টিচার, নতুন ফ্রেন্ডস, সব কিছুই প্রায় নতুন। তো সেটার জন্য ওর মনটাও বেশ খারাপ। আর ওর টিচাররাও ওকে খুব ভালোবাসে এবং ও ওর টিচারদের খুব ভালোবাসে। তো তাদেরও মানে আমাকে গতকালকেই বলছিল যে মিশা বেশ ভালো, মানে আমাদের সাথে ভীষণ কথা বলে, গল্প করে, তো হঠাৎ করে আসবে না। তো তো ওরাও ভীষণ আর কি ইমোশনাল হয়ে গেছিলো। তো আজকেও জানি মানে একটু আজকেও তো আরেকটু ইমোশনাল দিন, কেন আজকে ওর লাস্ট ডে। দেখা যাক স্কুলে গিয়ে কি করে, মানে স্কুল থেকে ফিরে আমি জানতে পারবো যে আলটিমেটলি ও কী করেছে বা সবাই কি বলেছে। তো এখনও বেছে বেছে সবার জন্য একটা একটা করে কালারের চকলেট তুলছে। বিস্কিটটা এখনও নেওয়া বাকি, জুসও নেবে বলেছে আবার। তো কারণ কি সবাই জুস খেতে ভালোবাসে, এখানকার বাচ্চারা তো ভীষণ জুস খায়। আর ওদের স্কুলে ও বললো তুমি কিছু পছন্দ করবে না, কারণ আমি জানি যে কোনটা আমাদেরকে দেয় আর বাচ্চারা কোনটা পছন্দ করে। তো এই বিস্কিটটা সব বাচ্চাদেরই পছন্দ, কারণ আমার মিশার জন্মদিনেও আমি বিস্কিটটা নিয়ে গেছিলাম স্কুলে স্ন্যাক্স হিসাবে।
তো মিশা বলছিল যে সবার খুব পছন্দ হয়েছে, মানে সবাই খেয়েছে বিস্কিটটা বেশ আনন্দ করে। তো 2টো প্যাকেট আমি এটাই নিয়ে নিলাম, মানে কি শুধু ধরো জুস খেয়ে তো আর পেট ভরবে না, আর চকলেট খেয়েও ভরবে না। তো 2টো প্যাকেট বিস্কিটই নিয়ে নিলাম, ওদের স্ন্যাক্সের জন্য এনাফ। মানে 2টো করেও যদি সবাই বিস্কিট খায়, তো জুস আর বিস্কিট চিপস মিলিয়ে মোটামুটি মানে আশা করি হয়ে যাবে। তো এখন চলে এসেছি আমরা জুসের কাউন্টারে। তো বললো ম্যাঙ্গো জুস, যেটা সবসময়ও খায়, তো সেটাই নেওয়া হলো। আর চিপসের ক্ষেত্রেও তো ওর একটা নিজস্ব পছন্দ আছে। কোনটা? কে? আমার এটা কোনো টেস্ট নেই। এটা খাও না, এখানে বেশি নেই। খাই না ওটা, এটা খাই, আমিও খাই, এটা ভালো লেগেছে সেই জন্যই এটা নিতে হবে। ওদের কথা, ওদের সাথে কথায় পেরে ওঠা খুব মুশকিল। দেখিনি কোনোদিন নিয়ে। যাই হোক, যেটা ওর পছন্দ ছিল ফাইনালি সেটাই নিয়ে নিলাম। আর ঝামেলা বাড়িয়ে লাভ নেই, এখন তাড়াতাড়ি বিলিংটা করে মোটামুটি বেরোতে হবে, কেন কি সময় হয়ে গেছে। স্কুলের টাইম এমনি অনেকটা লেট, যেহেতু লাস্ট ডে, তাই জন্য একটু ধীরে সুস্থেই যাওয়া হচ্ছে। ভেতরে যাও, ওটা ম্যামকে দাও। স্কুলে গিয়ে আবার মানে সব জিনিস ওটা ম্যামকে দাও, কথা বলতে হবে। তো চলে এসেছে স্কুলে, বাচ্চা কাচ্চাও সবাই মোটামুটি চলে এসেছে। আমরা তো লেট যেটা আমি আগেই বললাম। ম্যাম কোথায়? কোথাও মনে হয় গেছে। তো যাই হোক, ভালো কাটবে। তোমরাও খুব ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। টাটা।